পায়ে সিস্টেম এটা হলো এই দেখেন উনি পায়ে টাচ করছে ওইখানে পায়েও কিন্তু চালাতে সেলাই হচ্ছে, পারবেন, দেখেন পায়েও চালাতে পারবেন আবার হাতেও চালাতে পারবেন। হাতে ইউজ করা যাবে। এই যে হাতে ইউজ আচ্ছা করতে হাতের পারবেন। ইউজটা একটু দেখি আমরা। এই যে হাতে হলো এই এই যে দেখেন এভাবে। হাতে ইউজটা। এটা আমাদের তো জামা নাই, নাহলে আমি একটা করে দেখাইতাম। এটা সিলাইটা একবারে যে সমস্যা নাই, এটাতে যে সেলাই হবে 100% এটা 100% দেখলেই এই বোঝা যে যাচ্ছে, দেখেন, কারণ দেখেন এই যে। সেলাই হয়ে এই জায়গা থেকে ওই জায়গায় বের হয়ে যাচ্ছে এই যে already। এই পাশ যে সিলাই যে ঘনটা হইছে সেম কিন্তু এই পাশে সিলাই। আচ্ছা ঠিক আছে, আপনি কর্নার একটু সেলাই করে দেখান তো, কর্নারটা। হ্যাঁ এই কর্নারটা আমরা একটু সেলাই করে দেখাবো, দেখেন। এই যে আমি এই কর্নারটা দেই। হ্যাঁ এই যে এটা আমরা সেলাই করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সেলাই হয়ে বের হয়ে যাবে, দেখেন। একবারে সুন্দর সিলাই মেশিন, এই যে দেখেন আচ্ছা, কর্নারটা okay, করছি fine। দেখছেন কত একবারে সুন্দর সেলাই হ্যাঁ। হয়েছে এই পার ওই পার। আর এটাতে আপনি লো স্পিডও আছে কিন্তু, লো স্পিড আছে। লো স্পিডও চালাতে পারবেন, হাই স্পিডও চালাতে পারবেন। ওকে এই যে এটা এখন লো, এটা এখন লো, আর হাই স্পিডে চালালে এই যে হাই। হাই দেখছেন হাই লো মধ্যে আছে। আর এটা হলো আপনি হাতে গিয়ার, পায়ে চালাতে পারবেন, হাতেও চালাতে পারবেন, পায়েও পায়ে চালাতে পারবেন। আবার এর পাশাপাশি লাইটও আছে, এই যে লাইটও দেওয়া লাইটও আছে, এই যে এই দেখেন লাইটও জ্বলতেছে। লাইটও আছে। আর এটা হলো আপনি মডেলটা বলি, এটা হলো মিনি সুইং মেশিন 306 মডেল, 306 মডেল সুইং মেশিন, ইলেকট্রিক 306 সুইং মডেল। মেশিন। আচ্ছা হ্যাঁ, okay। আরেকটা এটা হলো ছোটটা, এই যে এটা ছোটটা। এটা মিনি সুইং মেশিন। আচ্ছা আর এটা যদি আমি পাশাপাশি বলি, এটাও সেম জিনিসই, শুধু কাজ একই কিন্তু জাস্ট সাইজটা হচ্ছে আপনার ছোট। সাইজটা